হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু এমসিস ক্লাসেস। আজকে রেলওয়ে এনটিপিসির তরফ থেকে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে আজকে একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে রেল এনটিপিসির এক্সাম ডেট, এক্সাম সিটি নিয়ে জানার জন্য একটা লিঙ্ক প্রকাশ করেছে, যেখানে তোমাদের বলা হয়েছে যে এখানে যদি তোমরা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে গিয়ে তোমরা এই আজকের তারিখের এই লিঙ্কটাতে যদি তোমরা ক্লিক করো, তাহলে কিন্তু তোমাদের এই পেজটা খুলবে, যেখানে হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের এখানে ক্যান্ডিডেট লগইন তোমরা জানতে পারবে। তোমরা যারা রেলওয়ে এনটিপিসির তোমাদের মেন্স পরীক্ষা যারা হচ্ছে যে তোমরা লেভেল 4 আর 6 যারা পাস করেছো, তারাই কিন্তু তোমাদের যে মেন্সের যে এক্সাম সিটিটা, মেন্সের এক্সামের জন্য তোমাদের যে এক্সাম সিটি এবং ডেটটা তোমরা এখানে জানতে পারবে। তোমরা যে সমস্ত অনেক ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটদের কিন্তু বাইরের সিটিতে বা অনেক জোন এরকম বাইরে সিলেক্ট হয়েছে, তো তারা তোমাদের সিটিটা জানার জন্য উদ্গ্রীব হয়ে আছো যে তোমাদের কোন সিটিতে এক্সাম পড়লো বা এক্সাম ডেটটা কবে। তো সেটা জানার জন্য কিন্তু আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তোমরা ওই লিঙ্কে যদি ক্লিক করো, তাহলে তোমাদের এই পেজটা খুলবে। এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা এখানে পুট করবে, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ইউজার পাসওয়ার্ড, তোমাদের হচ্ছে ডেট অফ বার্থটা, এখানে ডেট, তোমাদের মান্থ আর হচ্ছে ইয়ার, বার্থ ডেট, বার্থ মান্থ আর বার্থ ইয়ারটা যদি এখানে পুট করো, এখানে লগ ইন করলে তোমরা তোমাদের যে এক্সাম সিটি, কোথায় তোমাদের পরীক্ষাটা হবে এবং এক্সাম ডেটটা তোমরা জানতে পারবে। তারাই জানতে পারবে যারা হচ্ছে লেভেল 4 আর হচ্ছে লেভেল 6তে জানতে পারবে। দেখো এখানে পরিষ্কার লেখা আছে যে প্লিজ লগ ইন টু ভিউ ইউর এক্সাম সিটি অ্যান্ড ডেট, ইন্টিমেশন স্লিপ ফর এনটিপিসি CBT2 for pay level 4 and 6 to view scorecard, shortlist status and the question paper। এখানে যারা হচ্ছে তোমার 4 আর 6 এই লেভেলটাও পাস করেছো, তারাই কিন্তু তোমাদের এই এক্সাম সিটি আর ডেটটা তোমরা জানতে পারবে। ঠিক আছে, তো তোমরা এটাতে লগ ইন করে তোমাদের যে এক্সাম সিটি আর ডেটটা তোমরা জেনে নাও, যেটার জন্য তোমরা ওয়েট করেছিলে। থ্যাংক ইউ এভরিওয়ান। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। যদি মনে হয় তো সাবস্ক্রাইব করে রাখতে পারো, এভাবে নতুন নতুন পরীক্ষা বা এই ধরনের তোমাদের চাকরির পরীক্ষার ইনফরমেশন জানার জন্য। থ্যাংক ইউ অল।